নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব কচুর শাক। এখানে আমি কচুর শাকগুলোকে বাজার থেকে এরকমভাবে কাটাই নিয়ে এসেছি। এবার আমি এটাকে ধুয়ে সেদ্ধ করে নেব। আমি কচুর শাকটাকে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচের মতো নুন দিয়ে দেব। দিয়ে আমি এবার এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে দেব। এটাকে চেপে আমি ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। 5 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন মজে গিয়ে একদম একটু হয়ে গেছে। আমি আর একটু এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আমি কচুর শাকটাকে এবার এটার মধ্যে ছেঁকে নেব। আমি এটার মধ্যে ভালো করে ছেঁকে রেখে দেবো, যাতে জলটা পুরোপুরিভাবে ঝরে যায়। দেখুন নিচের জলটা কতটা লাল। এখানে আমি মশলার জন্য নিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন আর 2টি কাঁচা লঙ্কা। দুটোকে আমি একসাথে বেটে নেব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দেব। এবার এর মধ্যে আমি একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এখানে আমি 2টো শুটকি মাছ নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে নিয়ে নেব। এখানে আমি বেটে রাখা রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ছেঁকে রাখা কচুর শাকটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে 1/2 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব আর 1/2 চামচ নুন দিয়ে দেব। আর এখানে একটু ধনে গুঁড়ো আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি এটাকে জলটাকে টানিয়ে নেব। জলটা ভালোভাবে শুকিয়ে গেলে আমার কচুর শাক রান্না হয়ে যাবে। দেখুন জলটা আস্তে আস্তে ভালোভাবে শুকিয়ে গেছে। নিচে দিয়ে আস্তে আস্তে একটু একটু লেগে লেগে উঠেছে। আর একটু ভালোভাবে শুকিয়ে গেলে আমি নামিয়ে নেব। আমার কচুর শাক হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। আমার কচুর শাকের রেসিপি রেডি। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। কচুর যে কোনো রেসিপি আমার খুব ভালো লাগে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেল সুস্বার রান্নাঘর সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন।